আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ইবরকতু আজকে আপনাদের সামনে আমার জীবনের লেখা বিখ্যাত কবিতা নিয়ে আপনার সামনে উপস্থিত হলাম কবিতা তুমারি অপেক্ষায় ইয়াস দুই শত বাইশ লাইন দু হাজার সতেরো সালে দিয়ে লিখেছিলাম একটা সময় ছিল ছিল যখন রাতের কবিতাটা শুনতে শুনতে ঘুমিয়ে যেতাম আর প্রত্যেকটি প্রেমিকে তার প্রিয়তমের অপেক্ষায় থাকে আর বিশেষ করে যারা ব্যর্থ প্রেমিক সে প্রিয়তমের অপেক্ষায় তো সে প্রহর গন্ত থাকে আর সেই কবিতা নিয়ে আপনার সামনে উপস্থিত হলাম তোমারই অপেক্ষায় ইয়াস আর কবিতাটা খুবই সুন্দর আমি আমার সব কিছু এখানে তুলে ধরেছি কবিতার মাধ্যমে আর আপনার সুন্দর কবিতাটি আর এটার চরণগুলি খুবই মনোমুগ্ধকর কবিতাটা আমার কাছে খুবই ভালো লাগে একটি সের একটা কবিতা আমার বিখ্যাত কবিতা দুইশত বাইশ লাইন চোদ্দ মিনিট রেকর্ডিং করতে সময় নিয়েছে আবৃত্তি করতে ভালোবাসার সৃজন কাব্যগ্রন্থের দুই শনং কবিতা তোমার অপেক্ষায় চপল আবেগ তৃষ্ণা হৃদয় হস্তে নিয়া প্রেমের ফুল চপল আবেগ তৃষ্ণা হৃদয় হস্তে নিয়া প্রেমের ফুল বককে হিম্মত নিয়ে এসেছি আজ ব্যাঙ্গে যাক সব ভুল এ সত্য প্রেমের বন্ধনে অবুজ হৃদয় নিয়েছি ভাদিয়া ভেঙ্গে গেল এ প্রেম তাই দিন কাটে মম কাঁদিয়া কাঁদিয়া জৈবনের এই তৃষ্ণার লাগিয়া নিয়েসি নন্দনীকে হৃদয়ে বাঁধিয়া মিটেনি তৃষ্ণা গেলে চলে একলা মুড়ে ফেলিয়া তোমার ইন্দ্র প্রেমের জালে বন্দ্রি এই চপল মন শুধু তোমার লাগিয়া এ হৃদয় করে সন সন হৃদয় প্রেমের মন্দিরে বয়কুল প্রেমের পূজারী দেখি হৃদয়ে নাই তুমি অপরূপ রূপের সুন্দরী আহ দক্ষিণা সমীরে ওড়ে এলো চুল অলকে বাঁধিয়াছো জরা বকুল ফুল ললাটে এসে বসেছে অন্তরিক্ষের সবিতা আর আমি বসে লিখতেছি এরূপের কবিতা লাগিয়েছো কাজল তোমার দু আঁকিতে আমি ছুটে আসি তোমার কাছে এরূপ দেখিতে মায়াবী মুখে মুখ বড়া স্বর্গের হাসি হাসি দেখে বাজাই মম প্রেমের বাসি তুমার পায়ের নুপুরের ঝুমুর ঝুমুর ধ্বনিতে ওই প্রান্তর থেকে ছুটে এসেছি এ ধ্বনি শুনিতে তার লাগিয়া সারিলাম মেঘনার ওই কুল শুধু সহযোগী জন্য হয়ে আসি শত বেকুল জবে পয়লা দেখি তারে আম্র বনে সেই থেকে সূচনা মূর প্রেম তার সনে দিবস সর্বরী হস্যের সনে কাটে মূর বেলা পত্ত বসাই আম্র কারণে প্রেমেরে মেলা দক্ষিণা বাতাসে উড়ে তার এলো অলক এক দৃষ্টিতে তাকিয়ে থাকি তবু পরে না রে পলক দেখিয়াছি ডমর ছুটে আসে তার কাছে তার কলে বরে শত পুষ্পের গন্ধ যে আসে পরন্ত বিকেলে বক্ষে মাথার একে গল্প বলে অনন্ত কাল যেন সাথে থাকি একতা সে বলে বলে। আবহমান কাল থাকবে যেন না যায় ভুলে যেন কবু হঠাৎ হৃদয় মন্দির থেকে না যাই চলে স্নিগ্ধ জোৎস্নার রজনীতে চন্দ্রমার গল্প করি বসে দুজনের ভালোবাসা দেখে ওই হিমাংশু হাসে যবে সুদাংশু ডেকে যাই কালু মেঘে তবু তবু দুজনের প্রেম করিনি নিশিরাত্রি জ্যাগে জেগে জুনাকিরা ছুটে আসে প্রজ্বলিত করার জন্য তারা বলে তবু যেন দুজনের প্রেম হই চিরধন্য মোর প্রেমের গানে নৃত্য করে নক্ষত্র তারা নিশ জামিনী জ্যাগে জোনাকিরা পাহারা শিশির বেজা বুড়ে চলে যায় অরণ্যে জরা বকুল পুষ্প কুরাণুর ভর ধুপুরে মেঘনার তীরে উড়াই প্রেমের ঘুরি অন্তরিক্ষ থেকে ঘুরি আনে প্রেমের সুখ ঝুরি ঝুরি আমি মেঘনার মাঝি তরিতে বসে বাজাই বাসি আর চেয়ে চেয়ে দেখি তাহার মায়াবী মুখ বড় হাসি আমি ম্যাঘনার মাঝি তরিতে বসে বাজাই বাসি পরন্ত বিকেলে পাল উড়িয়ে গান গেয়ে আসে তীরে তোমায় নিয়ে আবারও চলে যাই সুখের হৃদয় বুকে মাতারেকে গল্প করি চলি মুরা শ্রুতে মাথায় হাত বোলাও স্বর্গের সুখ তোমারই হাতে ক্লাস ফাঁকিতে ম্যাঘনার পারে কুড়াই কাশ ফুল নলিনী আর ভার ভার বলি যে তুমি স্বর্গের সহযোগিনী এখানে একটা লাইন বলে দেওয়ার দরকার যে শব্দের অর্থটা সহযোগিনী শব্দের অর্থ হচ্ছে সানজিদা এই ম্যাঘনা নদ সাক্ষী সাক্ষী এই জল রাশি এই ম্যাঘনা নদ সাক্ষী সাক্ষী এই জল রাশি এই জীবনে এই ভুবনে যে শুধু তোমাকে এই ভালোবাসি এই মনের মাঝে স্বপ্নগুলো সাজে আরে এই কর্ণে তোমার নুপুরের ধ্বনি বাজে নয়নে তাকিয়ে থাকি হৃদয় মাঝে ছবি আঁকি আর প্রেমের বাসের সুরে তোমাকে তোমাকে ডাকি বসন্ত দূত মধুর সুরে তোমায় ডাকে অন্তরিক্ষরং দিয়ে তোমার ছবি আঁকে আর আমি কবি তাকিয়ে থাকি তোমার চোখে লেখি রূপের কবিতা যেন থাকি শত সুখে জৈবনের তৃষ্ণার কাতর ফুকারি যদি প্রায় প্রণয় তবে হব সুন্দর নির্জন কুঞ্জে হস্তে নিয়ে প্রেমের ধ্বজা কখন আসবে কখন আসবে অপেক্ষায় আসে করব তোমার পূজা নির্জন কুঞ্জে হস্তে নিয়ে প্রেমের ধ্বজা বৃক্ষের প্রতি পাতায় পাতায় লিখেছি প্রেমের কবিতা গ্রহণের পক্ষে খুলদের বলতিসি যে তুমি স্বর্গের দোহিতা সাথে পুষ্পে পুষ্পে বানিয়েছি পুষ্পের বাগান কখন আসবে তোমায় শোনাবো তোমায় শোনাবো প্রেমের গান নিশিরাত্রি ঝেগে জেগে কাটাই তোমার আশায় কখন উদ্ভাসিত হবে জীবন তোমার ভালোবাসায় এই পথে এই পথে দাঁড়িয়ে আছি কখন আসবে নাহি বন্ধ চক্ষু কর্ণ মেলে আসে কখন বাজবে নুপুরের ধনী পরন্ত অন্ত এই আম্র অরণ্যে কত স্মৃতি জ্বরে পড়ে কত স্মৃতি জরে পড়ে বাজে সে এই গান কর্ণে এই কানন এই কাননে এখনো শুনি তোর নুপুরের ধ্বনি আরে এ ধ্বনি শুনে আসে নয়নে বেদনার পানি কর্ণে বাজে করুন ঢাক আমায় ঢাকতেছ আম্র কাননে একলা বসে আসো আশার জন্য বলতেছ দক্ষিণা পবন ফিস ফিস করে বলতেছে যে তুমি এসেছ তরাই তরায় আম্বনে যাই আহ এ ঘুমের স্বপন আসে চোখে জল তুমি কবু কাঁদিও না তবে মুছে যাবে নয়নের কাজল কাঁদি কেঁতে কেঁতে গড়েছি বেদনার সিন্ধু কি যে বেদনা ভুকের মাঝে দেখে যাও না গো বন্ধু যদি মোর দুঃখের অন্নবে দাও এক ফুটা চোখের পানি তবে ঘুছ দাবে সব দুঃখ মুছে দাবে মম যত গ্রাণী যদি মুর দুঃখের অন্ন দাও এক ফুটা চোখের পানি মেঘনা নদীর তীরে দাঁড়িয়ে ডাকছি সুরে সুরে এসব সহযোগী নি আর থাকিও না দূরে দূরে তৃষ্ণাত্ত হৃদয় সন সন আবেগের প্রান্তির চলে কবু ভাবেনি রি কবু ভাবেনি রি এভাবে ডুবে থাকবো বিরহের জলে ভুবনে পাবেন আরে খুঁজে ভুবনে ভুবনে পাবে না আরে কব খুঁজে ভুল যে করেনি এমন কোনো লুকে ভুল করেছে প্রথম মানব আদম হাওয়া স্বর্গ সেরে তাই এসেছে এই মর্ত লুকে ভুল যে করেনি এমন কোনো লুকে ভুলের কারণে যেউ নাগো ধুরে সব ভুল ভেঙে থাকি যেন ধুর হৃদয় নিরে। সুধাংশু কি কব গগনের সনে অভিমান করে হে টরবাহিনীকে কি অন্নবের ডাকে ছুটে যায় না কবিও তোমাকে কাব্যের ভাষায় সতত ডাকতেছে শুধু এক ভ্রান্তির লাগে কুটিবার ক্ষমা চাইতেছে আজ জলক হৃদয় মন্দিরে প্রেমের কিরণ আজ হুক তোমার শনে মোর চির সুখের মিলন তোমার মাঝে হুক মোর চির লীলা আজ মুছে যাক নয়নের পানি যাক মুছে হৃদয়ের যত জ্বালা তোমার মাঝে হুক মোর চির লীলা আবারও যেন বাজে মূর প্রেমের বাসের বাসি দেখি যেন মায়াবী মুখের মুখ বড় হাসি আজ বাজুক মোর বাসের সেই সুর আবারও যেন হয় আমি সেই বাগানের চুর আম্রানোর মাঠে দেখিবে সেই মূর খেলা আম্র কাননের মাঠে দেখিবে সেই মূর খেলা খেলা দেখে হস্য পাবে এভাবে কাটবে বেলা লগ্ন পায়ে বুড়ের শিশিরে হাঁটিব দুজনে নির্মূল হাওয়া লাগবে গায়ে হবে প্রেম গান গাওয়া জরা বকুল পুষ্পের মারল বাঁধিবো এলু অলকে বাজিবে নুপুরের ঝুমুর ঝুমুর ধনী কর্ণ খুলে শুনিব এ সুখের ধনী আর তোমায় শোনাবো মূর প্রেমের বাণী কত দিবস সিনু মুরে অভিমান করে সারিয়া কত দিবস সিনু মুরে অভিমান করে সারিয়া নন্দিনী বিরোহের জল মাকে আখি সেই থেকে বানিয়ে নিলুম তুরে হৃদয় মহিনার পাখি দিউনা মুরে অপযশ করিও না সিন্ন এ নয় মুর পাতক বাঁচিতে চাহি তুর জন্ন অদ্যাপী অপেক্ষায় আসি কখন আসিবে এই প্রান্তরে ব্যাঙ্গে যাক সব বুল জড়িয়ে নিব এই অন্তরে যদি হয়ে থাকি মহাপাতক তবে হে নাও হস্তে অসি করে দাও মোর মুন্ড দু তবে ফুটবে মুখে হাসি যদি এই যদি মর তুলুকে নাহি পাই ধূরে মন তাহলে আমি শুষ্ক প্রসন আমি লাঞ্ছিত আমি বঞ্চিত আজ ব্যাঙ্গে যাক সব পুল মুছে যাক নয়ন জল এসো ফিরে হৃদয়ে নিবে যাক হৃদয়ের অনল ওই পর্বত থেকে জলরাশি জন্না হয়ে যাই কল্লিনীতে তুমি উচ্চপল ব্যাগে তরাই তরাই এসো মোর জীবনে এসো দক্ষিণা পবনের মতো আরাম এসে নিয়ে আজ মুখে ফোটাও হাসি তোমারও প্রেম ভালোবাসা দিয়ে সব বলে এসো ফিরে হৃদয় নিরে তোমার লাগিয়া পুষ্প নিয়ে দাঁড়িয়ে আছে আমর্যে মুর কলেবরের চর্ম দিয়ে বানিও তোমার জুতু তবে শত সুখে থাকিব জনম জনম ধরে তাতা রক্ত দিয়ে বানিউ ললাটের রক্তিম টিপ তবে সুখে থাকিব ঝুপ ঝুক ধরে অথবা অগ্নিতে পুড়ে পুরে মুরে বানিও কইলা তোমার আখিতে কাজ জল মাখিও তবে আমি ধন্য তুমি মূর মর্তলুকের তলুকের দিব্যাঙ্গনা আর তোমাকে পাওয়ায় মোরু ছিল সাধনা উগু সহযোগী নিজিদা তুমি শ্রবণ করো মম যত কথা তুমি আসিলে শোনাবো এ বুকের সব ব্যথা বসন্ত দূত এসেছে মধুর গান শোনানোর জন্য তুমি যদি আসো তবে সুখী তবেই চিরধন লিখেছি একখানা ভালোবাসার সৃজন কাব্য গ্রন্থ তুমি আসিলে শোনাবো এ কাব্যের যত প্রেমের মন্ত কবি তোমাকে যুগ যুগ ধরে বাঁচিয়ে রাখিবে কবিতার মাঝে কবি তোমাকে যুগ ধরে যুগান্তর ধরে বাঁচিয়ে রাখিবে কবিতার মাঝে যেন অনন্তকাল তোমার রূপের কথা লুকের মুখে বাজে লুকের মুখে বাজিবে দুজনের ভালোবাসার যত গল্প গল্প শুনে লুকে বলিবে দুজনের প্রেম কিন্তু হয়নি রে অল্প পৃথিবীকে দিয়ে যাচ্ছি একখানা প্রেমের কাব্য মূর সংবরণের পরেও যদি স্মরণ করে তবে ধন্য মোর ভাগ্য ওগু প্রণয়িনী অনন্তকাল তোমার অপেক্ষায় থাকব বসে যেন শেষ দেখা দেখে সাঙ্গ হয় মূর অবশেষে আম্র কাননের পাশে মোর চির বসত বাটি যবে সাঙ্গ হবে দু মূর গড়ে একমুট মাটি তবে আমি চির সুখে ঘুমিয়ে থাকিব আর হৃদয় মাঝে তোমার ছবি আঁকিব আম্র কুঞ্জে তুমি একলা বসে থাকিও মোর আত্মা ছুটে আসিবে তোমার কাছে যদি জানতে চাও কেমন সুখে আসি তবে পাঠিয়ে দিও সেই ময়না পাখিকে মোর জন্য কবি ফেলে নয়নের জল তাহলে ওকে মুছে যাবে কাজল মাখা চোখে আরে কাজল কবি জানে তুমি রূপের রূপসী দুহিতা তাই তোমাই দেখে কবি লিখেছে রূপের কবিতা তুমি কি হবে কবির চির বামিনী বলো বলো অব স্বর্গের আরে সহযোগিনী তোমার অপেক্ষায় অনন্তকাল কবি থাকিবে বসে কখন এলো অলক ঝুমঝুম ঝুম নূপুর ধ্বনি বাজিয়ে বসবে পাশে তোমাকে ভেবে ভেবে কবি লিখেছে প্রেমের কবিতা তোমার অপেক্ষায় কবি বসে আসে কখন হবে চিরভনী থাকে তোর লাগিয়া পুষ্পে মাললে বানিয়েছি সুখের বাসর ওদির অপেক্ষায় আসি তুমি আসলে হবে প্রেমের আসর তুমি আসিলে ধন্য আমি ধন্য মোর এ ভাগ্য তোমার হাসিতে খুঁজে পাই মোর সুখের স্বজ্ঞ স্নিগ্ধ জ্যোৎস্না রজনীতে পুকারা গান গাইছে ধলে ধলে আর ওই আকাশের তারাগুলো নৃত্য করছে তালে তালে তুমি আসিলে তুমি আসিলে ডুবে থাকিব না আর বিরহের চোখের জলে অপেক্ষায় আসি চলে এসো সব অভিমান ভুলে আজ হোক হাসি উল্লাস আজ হোক প্রেমের জয়ধ্বনি শুষ্ক হবে বেদনার নয়নের পানি আজ শোনাব তোমাকে মোর বাণী ওগো তনয়া কবি আজ তোমার অপেক্ষায় আসে আর করে কবি বলতেছে যে তবু জেন জীবন বাঁচে এক ভ্রান্তিরে লাগিয়া কবি ভার চাহি ভ্রান্তিরে ক্ষমা সব বলে সব অভিমান মুছে করে দাও ক্ষমা ওগো প্রিয়তমা অদীর অপেক্ষায় তোমার জন্য বসে আসি বাজাচ্ছি বিরহ বেদনার বাসি তুমি আসো দেখিব সেই মায়াবী হাসি তোমার হাসি দেখিলেই মুরু দাড়ে সুখ আসিবে রাশি রাশি অধ্যাপি তোমার অপেক্ষায় একলা বসিয়া আসি ওগো সহযোগিনী আজ তোমাকে অনেক অনেক ভালোবাসি